আসসালামু আলাইকুম, ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আজ আমি খাবো ফুল ফিশ কারি, ডিম ভাজা, শসা, চিলি, লেমন, মজু। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমার ফেসবুক পেজ রিটন ইটিং শো পেজটা সবাই ফলো করবেন। তাহলে খাবার শুরু করছি। লেটস গেট স্টার্ট।
গাইস ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার চ্যানেল সাবস্ক্রাইব করো আর আমার ফেসবুক পেজ ফলো করো আল্লাহ হাফেজ বাই বাই টাটা